মার্কেটে নতুন এসেছিস? আজকাল ছেলেরা বড় হয়ে নিজের বাপকেই সম্মান দিতে ভুলে গেছে। শোন শোন শোন, বক্সে লেখা নামটা যে কাউকে জিজ্ঞাসা করবি দেখবি বলে দেবে আমি কে। হুগলি, বর্ধমান, নদীয়া আর বাঁকুড়া জেলার লোক একজনকেই মানে, আর সেটা হলো ক্ষীরগ্রাম মল্লপুকুর বাস স্ট্যান্ডের কার্তিক সাউ। এখানে কম্পিটিশন আমি শুরু করি আর শেষ করি তোদের মতো কিছু চৌবটি মাইক বাবা যারা কম্পিটিশনের ক বোঝে না, তাদের গলায় জুতোর মালা পরিয়ে ওকে জল খাওয়া, ও হাঁপিয়ে গেছে।